নমস্কার বন্ধুরা। ভারতীয় রেলে ১,৫২,৭১৩ পদে শীঘ্রই নিয়োগ হতে চলেছে। ঠিক আছে, বিস্তারিতভাবে বলবো কোন কোন পদ রয়েছে, প্রত্যেকটা পদের ভ্যাকান্সি, প্রত্যেকটা পদের যোগ্যতা। ঠিক আছে, তো সব কিছু বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ কেন্দ্র রাজ্য সরকারের বিভিন্ন আপকামিং ভ্যাকান্সি পরীক্ষা সম্বন্ধে এই চ্যানেলে সবার আগে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। দেখো, মিশন মোডের মাধ্যমে সেন্ট্রাল গভর্নমেন্ট মানে আমাদের কেন্দ্রীয় সরকার বিগত সামনে যে 1.5 বছর রয়েছে, 1.5 বছরের মধ্যে কিন্তু 10 লক্ষ শূন্য পদে বিভিন্ন ডিপার্টমেন্টস, কেন্দ্রীয় সরকারের যে বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে 10 লক্ষ রিক্রুট করানোর একটা তারা টার্গেট নিয়েছে। ইতিমধ্যেই কিছুদিন আগে তোমাদের পোস্ট অফিস, ইন্ডিয়ান পোস্ট অফিস রিক্রুট নিয়ে 1 লক্ষের কাছাকাছি ভ্যাকান্সি নিয়ে একটি ভিডিও করেছি, সেটা দেখেছো। আজকে যেটা বলে এসেছি সেটা হচ্ছে रेलवे देश भर में 1.5 लाख पदों पर भर्तियाँ करेंगे, 3 लाख पद खाली। ঠিক আছে, এটা হিন্দিতে বললাম। 3 লাখ পদ বর্তমান রেলে খালি রয়েছে, এর মধ্যে 1.5 লাখ পদে কিন্তু তোমাদের ভর্তি করাবে। তো স্বাভাবিকপণে অনেকের প্রশ্ন হবে বাকি 1.5 লাখ পদ কী হবে তাহলে। তো বাকি 1.5 লাখ পদ যারা রেলে বর্তমানে কর্মরত রয়েছে, যেন প্রমোশন যারা নেয়, ঠিক আছে, প্রমোশন নিয়ে যারা আরও উপরে লেভেলে ওঠে, ঠিক আছে, তো তাদের জন্য 1.5 লাখ। আর বাকি যে নতুন 1.5 লাখ রয়েছে ফ্রেশ নতুন শূন্য পদে তাদের নিয়োগ করা হবে। অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে এবং কত তারিখের মধ্যে কেন্দ্রীয় সরকার টার্গেট করেছে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটা শেষ করার, তো বিস্তারিতভাবে বলবো। তা আমি আবারও বলছি, সম্পূর্ণ ভিডিও দেখবে, নতুন হলে চ্যানেল লাইক এবং অবশ্যই ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখবে। ঠিক আছে, দেখো এখানে যে পদগুলোর কথা বলবো সেই পদগুলো হচ্ছে, 1 নম্বর পদ হচ্ছে রেলের টিটিই, ট্রাভেলিং টিকিট এক্সামিনার। এই পদে তোমাদের প্রায় 7,500-এর উপরে ভ্যাকান্সি রয়েছে টিটিই পদে। ঠিক আছে, 2 নম্বর হচ্ছে এএলপি টেকনিশিয়ান, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, যেটাতে 60,000-এর মতো ভ্যাকান্সি আসতে চলেছে। সেটা নিয়ে পরবর্তীকালে আমি তোমাদের ভিডিও করব যে এই পদের জন্য তোমাদের কী কী যোগ্যতা দরকার। ঠিক আছে, 3 নম্বর হচ্ছে আরপিএফ কনস্টেবল, 4 নম্বর হচ্ছে আরপিএফ এসআই। ইতিমধ্যে তোমাদের একটা বিজ্ঞপ্তি দিয়ে বলেছি, আরপিএফ এসআই এবং আরপিএফ কনস্টেবলের 10,000-এর উপর শূন্যপদে একটি ভ্যাকান্সি আসতে চলেছে। ঠিক আছে, এই 3টা ভ্যাকান্সি আমি আপাতত বলে রাখলাম এবং দেখব পরবর্তীকালে যদি কোনো কিছু আপডেট পাই, পরবর্তীকালে কী কী ভ্যাকান্সি আসতে চলেছে, তো সেটা সম্পূর্ণরূপে তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করব। ঠিক আছে, তো আপাতত এই 3টি ভ্যাকান্সির কথা জানতে পেরেছি, তো সেটাই তোমাদের বলছি। আরেকটা কথা বলে রাখছি, এপ্রিল মাসের 2023 সালের এপ্রিল মাসের মধ্যে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। এপ্রিল মাসে 2023 সালের এপ্রিল মাসের আগেই। ঠিক আছে, হতে পারে সেটা মার্চ মাসে হতে পারে সেটা ফেব্রুয়ারি মাসে হতেও পারে। আর ডিসেম্বর মাসে 2023-এর মধ্যে, 2023 ডিসেম্বরের মাধ্যমে তোমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করানোর চেষ্টা করবে, কারণ তোমরা সবাই জানো 2024 সালে লোকসভার ভোট রয়েছে। তো সেই ভোটকে কেন্দ্র করে বা সামনে রেখে এই এত সংখ্যক যে 1.5 লক্ষ সিট রয়েছে, তো তোমরা এর জন্য এখন থেকে ভালো করে প্রিপারেশন নাও। 1.5 লক্ষ ভ্যাকান্সি রয়েছে, ভালো করে প্রিপারেশন নাও। আশা করছি তোমার জন্য কেবলমাত্র কিন্তু একটি শূন্যপদ দরকার, তোমার জন্য কিন্তু খুব একটা বেশি শূন্যপদ দরকার নেই। কেন্দ্র সরকার থেকে যেমন ভ্যাকান্সি আসছে, এর পাশাপাশি একটা কথা বলে রাখছি, রাজ্য সরকারের তরফ থেকেও কিন্তু প্রচুর ভ্যাকান্সি আসবে। ফর এক্সাম্পল এসআই, ডাব্লিউবি কনস্টেবল, লেডি কনস্টেবল, ডাব্লিউবি সাব ইন্সপেক্টর, পিএসসি, সব কিছুই কিন্তু, পিএসসি ক্লার্কশিপ, সব কিছুরই কিন্তু নতুন ভ্যাকান্সি আসবে। তো আসলে সমস্ত কিছুর আপডেট তোমরা এই চ্যানেলে কিন্তু সবার আগে পেয়ে থাকবে। ঠিক আছে, যদি কোনো কিছু জিজ্ঞাসা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞেস করো, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ বন্ধুরা, গুড নাইট।